Hello, my dear students. How is everyone? I hope you all are fine. Dear students, this is Amitabh Haldar, your English teacher, welcoming you to the online class of Iqbal Siddiqui School and College. Actually, this is the second part of my sentence connectors class. In the previous class about sentence connectors, I discussed with you about some important sentence connectors and their meaning as well as examples. But today I will discuss with you some more sentence connectors and its meaning and examples. So students, let's go to know about meaning and examples of some more sentence connectors. Dear students, you can see here firstly, secondly, thirdly, finally, oblique, at first, then, after that, at last. চারটা সেন্টেন্স কানেক্টরস আমরা এখানে দেখছি। এই ধরনের সেন্টেন্স কানেক্টরস গুলো মূলত কোথাও অর্ডার অফ টাইম ইন্ডিকেট করার ক্ষেত্রে, অর্ডার অফ টাইম মানে সময়ের ক্রম বা ধারাবাহিকতা প্রকাশ করার ক্ষেত্রে এই কানেক্টরস গুলো আমরা ব্যবহার করে থাকি। যে কোনো চারটা ব্যবহার করতে পারবো, মানে কোনো সেন্টেন্সের পর কোনো সেন্টেন্সের এরকম ধারাবাহিকতা ডিমান্ড করে, যদি এভাবে অর্থটা যদি আমাদের কাছে ডিমান্ড করে এই ধরনের, যে একটা সেন্টেন্সের পর আরেকটা সেন্টেন্স, তারপরে আরেকটা, এইভাবে ওই সেন্টেন্সগুলোর যে লিঙ্কিংটা হবে, আমরা এই কানেক্টরস গুলো ব্যবহার করে এই সেন্টেন্স গুলো আমরা লিংক আপ করতে পারি। তো আমি যদি ফার্স্টলি ব্যবহার করি, তাহলে সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি, এটা একটা ধারাবাহিকতায় যাচ্ছে। অথবা এগুলো এই চারটা ব্যবহার না করে আমি অ্যাট ফার্স্ট, দেন, আফটার দ্যাট, অ্যাট লাস্ট এটাও ব্যবহার করতে পারি। তো এটা বাংলা অর্থটা এরকম ডিমান্ড করলে আমরা এগুলো ব্যবহার করব। যদি কোথাও বা কোনো প্যাসেজে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, পরিশেষে, এগুলো যদি এই ধরনের অর্থ যদি চেয়ে থাকে, তাহলে আমরা এই ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি ব্যবহার করব। আবার যদি তারপর, অতঃপর, সবশেষে এই ধরনের কোনো অর্থ চেয়ে থাকে, একই রকম ভাবে এই দেন, আফটার দ্যাট, অ্যাট লাস্ট এগুলো আমরা ব্যবহার করব। যেমন এখানে আমি তিনটা সেন্টেন্স লিখেছি, আমি যদি এখানে গ্যাপ রাখতাম তাহলে কি হতো? ইউ শুড হ্যাভ এ ড্রিম, ইউ শুড হ্যাভ উইল পাওয়ার, ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড টু ম্যাটেরিয়ালাইজ ইউর ড্রিম। প্রত্যেকটার শুরুতে কিন্তু গ্যাপ আছে, আমি ব্র্যাকেটে রেখেছি। এখানে আমি ব্যবহার করেছি যে প্রথমে ফার্স্টলি ইউ শুড হ্যাভ এ ড্রিম, সেকেন্ডলি ইউ শুড হ্যাভ উইল পাওয়ার, ফাইনালি ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড টু ম্যাটেরিয়ালাইজ ইউর ড্রিম। এখানে প্রত্যেকটা সেন্টেন্সের শুরুতে আমি এই ধারাবাহিকতা বজায় রাখার জন্য ফার্স্টলি, সেকেন্ডলি, এটা থার্ড সেন্টেন্স ছিল, থার্ড সেন্টেন্স বা শেষ সেন্টেন্স, এই জন্য আমি এখানে ফাইনালি লিখে দিয়েছি। আরো যদি সেন্টেন্স থাকতো তাহলে আমি এখানে থার্ডলি লিখতাম। যাই হোক, এরকম অর্ডার অফ টাইম ইন্ডিকেট করার ক্ষেত্রে আমরা মূলত এই কানেক্টরস গুলো ব্যবহার করে থাকি। পরেরটা একটু দেখি, ওয়াইল, হোয়ারএজ। ওয়াইল বা হোয়ারএজ মূলত কোনো সেন্টেন্সে বা কোনো প্যাসেজে অন দি আদার হ্যান্ড অর অন দি কন্ট্রারি এরকম অর্থ প্রকাশ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। অন্যদিকে বা বিপরীতে, মানে কোনো একটা কাজ ঘটছে, অন্যদিকে আরেকটা কাজ ঘটছে, মানে দুইটা কাজের মধ্যে বা দুইটা সেন্টেন্সের মধ্যে বা দুইটা ক্লজের মধ্যে বিপরীত বা বৈপরীত্য একটা অর্থ প্রকাশ করার ক্ষেত্রে আমরা নরমালি যে ওয়াইল বা হোয়ারএজ ব্যবহার করে থাকি। এক্সাম্পলটা একটু দেখি, আই ওয়াজ ওয়াচিং টিভি হোয়াইল মাই মম ওয়াজ কুকিং। দুইটা আলাদা কাজ, কিন্তু আমি যদি এখানে বলতাম যে আই অ্যাম রিডিং হোয়াইল বা হোয়ারএজ মাই ব্রাদার ইজ প্লেইং, এরকম ক্ষেত্রে এটা হোয়াইল বা হোয়ারএজ ব্যবহৃত হয়। তারপর এটা একটু দেখি, ইনফ্যাক্ট, ইনডিড, অ্যাকচুয়ালি, বেসিক্যালি। এই যে কানেক্টরস গুলো ইনফ্যাক্ট, ইনডিড, অ্যাকচুয়ালি, বেসিক্যালি, এগুলো মূলত রিয়েলি এরকম কোন অর্থ প্রকাশ করে থাকে যে প্রকৃত পক্ষে, বাস্তবিকই, আসলে, মূলত, প্রধানত, এই ধরনের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে এই কানেক্টরস গুলো আমরা ব্যবহার করি। যেমন শফিকুল ইসলাম তুষার ইজ অনার্ড বাই দ্য প্রিন্সিপাল, ইনডিড হি ডিজার্ভস দিস, বা প্রকৃত পক্ষে, এখানে ইনডিড, ইনফ্যাক্ট, অ্যাকচুয়ালি, বেসিক্যালি, রিয়েলি, এটা আমরা ব্যবহার করতে পারতাম এই জায়গাটায়। হি ডিজার্ভস দিস। অ্যাকর্ডিংলি, অ্যাকর্ডিংলিটা কোথায় বসে? অ্যাকর্ডিংলিটা বসে গ্রাজুয়ালি বা যথারীতি বা ক্রম অনুসারে, এই যে ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে। ওই যে প্রথমে যেমন বলেছিলাম অনেকটা এরকমই, তবে এটা জাস্ট একটা। ওখানে যেমন ছিল ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, এই যে কানেক্টরস গুলো, এটা ছিল পর পর একই ধরনের সেন্টেন্সের, ওখানে আমাদেরকে সংযোগ করতে হয়েছিল। বাট অ্যাকর্ডিংলি আর গ্রাজুয়ালি এটা ব্যবহৃত হয় যথারীতি বা ক্রম অনুসারে, এটা একবারই এরকম। যেমন লামিয়া প্র্যাকটিসেস ইংলিশ ডেইলি, লামিয়া নামের কোন স্টুডেন্টস প্র্যাকটিসেস ইংলিশ ডেইলি, প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করে। অ্যাকর্ডিংলি, যার ধারাবাহিকতায় বা যথারীতি, শি বিকামস এক্সপার্ট, সে দক্ষ হয়ে
উঠেছে বা দক্ষ হয়েছে। স্পেশালি বা স্পেশালি ফর এ স্পেশাল পারপাস, মানে স্পেশালি বা একই রকম অর্থ প্রকাশ করে থাকে। এটা স্পেশালি বা স্পেশালি এটা অর্থ প্রকাশ করে ফর এ স্পেশাল পারপাস, বিশেষত বা বিশেষভাবে কোনো স্পেসিফিক উদ্দেশ্য ইন্ডিকেট করার ক্ষেত্রে আমরা স্পেশালি বা স্পেশালি ব্যবহার করে থাকি। যেমন আই উড লাইক টু থ্যাংক ইউ অল, আমি তোমাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই। স্পেশালি দেম হু আর অ্যাটেন্টিভ টু মাই ক্লাস, মানে আমি ক্লাসে যে ডিক্লেয়ার করলাম আই উড লাইক টু থ্যাংক ইউ অল, আমি তোমাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই, তার মধ্যে আমি আবার আলাদাভাবে দেখাচ্ছি বা স্পেসিফিক ভাবে বলছি, সেজন্য আমি এখানে ব্যবহার করলাম স্পেশালি দেম, তাদেরকে, বিশেষত বা বিশেষভাবে তাদেরকে, হু আর অ্যাটেন্টিভ টু মাই ক্লাস। ওকে, দেন হোয়াট, দ্যাট, হুইজ, এগুলো নরমালি একটা সেন্টেন্সে ব্যবহৃত রিলেটিভ প্রোনাউন হিসেবে, বস্তুবাচক রিলেটিভ প্রোনাউন হিসেবে এটা ব্যবহৃত হয়ে থাকে। যা, যে, যেটি, এরকম অর্থ প্রকাশ করার ক্ষেত্রে আমরা হোয়াট, দ্যাট, হুইচ ব্যবহার করে থাকি। ইউ গেভ মি অ্যান ইনফরমেশন হুইচ ওয়াজ অথেন্টিক, এখানে আমি দ্যাট লিখতে পারতাম, এখানে আমি হোয়াট লিখতে পারতাম। বস্তুবাচক রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউনটা কি? মূলত রিলেটিভ প্রোনাউন হচ্ছে পূর্ববর্তী নাউনকে রিপ্রেজেন্ট করে। এখানে এই যে ইনফরমেশনের কথা বলা হচ্ছে, এই হুইচটাও এই ইনফরমেশনকে ইন্ডিকেট করছে। এই মূলত এই ওয়াজটা বসছে ইনফরমেশনের পরে, এরকমই। মানে হুইচটা ইনফরমেশনের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছে, এটাকে বলা হয় রিলেটিভ প্রোনাউন। এই নাউনের পরিবর্তে বসছে, এই জন্য পূর্ববর্তী নাউনের পরিবর্তে বসে তাকে ইন্ডিকেট করছে বা তাকে দেখাচ্ছে, এরকম। ইনস্টিড, ইনস্টিডটা ব্যবহৃত হয় মূলত অ্যাজ অ্যান অল্টারনেটিভ অর সাবস্টিটিউট। ইনস্টিড অর্থ হচ্ছে পরিবর্তে, এটা কোনো বিকল্প বা ব্যতিক্রম কোনো কিছু দেখানোর ক্ষেত্রে বা প্রকাশ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। যেমন সাম স্টুডেন্টস নেভার রেডি দেয়ার লেসনস, কিছু কিছু শিক্ষার্থী কখনোই তাদের পড়াটা রেডি করে না। ইনস্টিড পরিবর্তে, মানে মানে এই কাজটা তারা করে না। এই ইনস্টিড এটা অন দ্য কন্ট্রারির মতো একটা অর্থ দিচ্ছে। দে ওয়েস্ট দেয়ার টাইম বাই প্লেইং অনলাইন গেমস, তারা অনলাইন গেমস খেলে তাদের সময়টা নষ্ট করে। সিমিলারলি, সিমিলারলিটা মূলত একইভাবে অর্থ প্রকাশ করে থাকে, এবং ইন এ সিমিলার ওয়ে বা ইন এ সিমিলার কেস, এরকম কোনো কিছু প্রকাশ করার ক্ষেত্রে আমরা সিমিলারলি কানেক্টরসটা ব্যবহার করে থাকি। যেমন ইন দ্য লাস্ট ওয়ার্ল্ড কাপ সাকিব আল হাসান প্লেড সাম আউটস্ট্যান্ডিং নক, লাস্ট ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে আমাদের সাকিব আল হাসান প্লেড সাম আউটস্ট্যান্ডিং নক, কিছু উল্লেখযোগ্য ইনিংস খেলেছিলেন, সেঞ্চুরি করেছিলেন 3টি, এই ধরনের কয়েকটা উল্লেখযোগ্য ইনিংস খেলেছিলেন, সেটি বলা হচ্ছে। সিমিলারলি মুস্তাফিজ টুক 20+ উইকেটস, মুস্তাফিজুর রহমান, যে আমাদের দেশের কাটার মাস্টার বলা হয় যাকে, বেস্ট বোলার, ওয়ান অফ দ্য বেস্ট বোলার্স, তিনি কি করেছিলেন? একইভাবে তিনি 20টার বেশি উইকেট নিয়েছিলেন। তো এইসব ক্ষেত্রে আমরা সিমিলারলি ব্যবহার করে থাকি। অ্যান্ড, অলসো, অ্যান্ড সো, দেন, এই কানেক্টরস গুলো আমরা মূলত ব্যবহার করে থাকি কোনো সিমিলার থিংস অর আইডিয়াস ইন্ডিকেট করার ক্ষেত্রে, অথবা সামথিং মোর, মানে একটা কথা বলা হলো এটার সাথে আমি আরো কোনো কিছু যোগ করতে চাই, সেসব ক্ষেত্রে আমরা অ্যান্ড, অলসো, অ্যান্ড সো, দেন, সিমিলার থিংস অর আইডিয়াস এরকম প্রকাশ করার ক্ষেত্রে এটা ব্যবহার করে থাকি। যেমন আই ওয়েন্ট টু ঢাকা ইয়েস্টারডে, আমি গতকাল ঢাকায় গিয়েছিলাম, আরো কি করলাম? অ্যান্ড বট এ শার্ট, মানে ঢাকায় যাওয়ার সাথে আরেকটা কাজ করলাম, যেটা আমি ঢাকায় যে বট এ শার্ট, এরকম। বাট, হাউএভার, বাট, হাউএভার, কিন্তু বা যাই হোক, এগুলো মূলত ব্যবহৃত হয় অপোজিট মিনিং ইন্ডিকেট করার ক্ষেত্রে। অপোজিট মিনিং ইন্ডিকেট বলতে একটা সেন্টেন্সে কোনো এক ধরনের অর্থ দিচ্ছে, এরপর আরেকটা সেন্টেন্স ওই অর্থের বিপরীত অর্থ প্রকাশ করতে হবে। তো অপোজিট অর ডিসিমিলার থিংস অর আইডিয়াস, এটাকে কানেক্ট করার ক্ষেত্রে আমরা বাট অর হাউএভার ব্যবহার করে থাকি। যেমন জেরি ওয়াজ স্মল বাট ইন্টেলেকচুয়াল, জেরি নামের একটা ছেলে, সে খুবই ছোট ছিল কিন্তু সে ইন্টেলেকচুয়াল ছিল। তার ওই ছোট বয়সে যে ইন্টেলেক্ট তার ধরার কথা না বা তার থাকবে না, এটা তার ছিল, বিপরীত অর্থ বোঝাচ্ছে। আমরা নর্মালি ব্যবহার করে থাকি যে আই ওয়াজ ইল বাট আই কেম টু কলেজ, আমি অসুস্থ ছিলাম কিন্তু কলেজে এসেছিলাম, এরকম করার ক্ষেত্রে, এরকম দুইটা কানেকশন, দুইটা সেন্টেন্সকে কানেক্ট করার ক্ষেত্রে আমরা বাট হাউএভার ব্যবহার করি। অর আদারওয়াইজ, অর আদারওয়াইজ এটা মূলত কোনো চয়েস অর ওপিনিয়ন, মানে অথবা, অন্যথায় বা অন্যদিকে কোনো মতামত প্রকাশ করার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। রিড মোর অ্যান্ড মোর আদারওয়াইজ ইউ উইল ফেইল, অন্যথায়, মানে এটাও বিপরীত একটা কথা বলছে, কিন্তু এটা অথবা, অন্যথায়, অন্যদিকে এরকম বলছে। আবার
মতামত হতে পারে ডু অর ডাই, এটা আসলে বিপরীতটাই ইন্ডিকেট করে থাকে অনেকটা, ওই যে অন দি আদার হ্যান্ড, অন দি কন্ট্রারি, এরকমই যে রিড মোর অ্যান্ড মোর, আরো বেশি পড়ো, অন্যথায় ইউ উইল ফেল, তুমি ফেল করবে, এটা রেজাল্ট ইন্ডিকেট করছে। বোথ ডট ডট অ্যান্ড অথবা নট অনলি ডট ডট বাট অলসো, এটা হচ্ছে টু অফ টু, মানে দুটোর মধ্যে দুটোই চাই এরকম করার ক্ষেত্রে, বা দুইটাকেই ইন্ডিকেট করবে, দুটো জিনিসকে ইন্ডিকেট করবে যে দি বয় ইজ বোথ অনেস্ট অ্যান্ড কাইন্ড, এই অনেস্ট একটা পজিটিভ কোয়ালিটি, কাইন্ডও একটা পজিটিভ কোয়ালিটি এই ছেলেটা, তাহলে এটা এই দুইটার আগে এরকম বসবে, দুইটা অ্যাডজেক্টিভের আগে এরকম বসলো যে বোথ একটার আগে আরেকটার আগে অ্যান্ড বসলো, বোথ ডট ডট অ্যান্ড, এটা মূলত অথবা নট অনলি ডট ডট বাট অলসো, এটা দুইটা জিনিসকেই ইন্ডিকেট করে থাকে যে টু অফ টু, এটা মনে রাখলে চলবে। আরেকটা রয়েছে এরকম যে আইদার অর, এটা অন অফ টু, হয় এটি না হয় ওটি, মানে দুইটার মধ্যে যে কোনো একটা, হয় এটি না হয় ওটি, এটা দুটোর মধ্যে যে কোনো একটা হলেই চলবে, এরকম যে আইদার শিহাব অর হিজ ফ্রেন্ড ডিড ইট, মানে এই শিহাব নামের কেউ অথবা তার বন্ধু এটা করেছে, মানে এই দুইজনের মধ্যে যে কোনো একজন এটা করেছে, এটা বলা হচ্ছে যে ওয়ান অফ টু, দুইটার মধ্যে একটা বা একজন। নেইদার নর, এটাকে বলা হচ্ছে জিরো অফ টু, এইটাও না ওইটাও না, মানে বাংলাটা এটিও না ওটিও না, দুটোর মধ্যে একটিও নয়, এরকম অর্থ প্রকাশ করার ক্ষেত্রে নেইদার ডট নর আমরা ব্যবহার করে থাকি। যেমন নেইদার সাকিব নর তামিম দ্য ক্যাপ্টেন অফ বাংলাদেশ টেস্ট ক্রিকেট টিম, মানে তামিম এবং সাকিবের মধ্যে কেউই না, জিরো অফ টু। এই পর্যন্ত ছিল আমাদের সেন্টেন্স কানেক্টরস এর সাথে ইন্ট্রোডাকশন। এরপরে আমি আর একটি ক্লাস নিব, যে ক্লাসটিতে তোমাদেরকে আমি সেন্টেন্স কানেক্টরস এর রুলস, মানে একটা নিয়ম বলা হবে, এই নিয়মের আওতায় কোন কোন সেন্টেন্স কানেক্টরস গুলো ব্যবহার করা যেতে পারে এই সব বিষয়ে একটি ক্লাস নিব, যে ক্লাসটি হবে সেন্টেন্স কানেক্টরস পার্ট 3 ক্লাস। তো সেই ক্লাস পর্যন্ত ভালো থেকো সবাই, এবং তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা একটু রিভিউ করে নিও, আমি আশা করি কোনো ডাউট থাকবে না সেন্টেন্স কানেক্টরস ব্যবহার করার ক্ষেত্রে, এবং এটি তোমাদের 10 নং কোশ্চেনে এসে থাকে এবং খুব সহজে এখান থেকে তোমরা 5 নম্বর ক্যারি করতে পারবে। সো স্টুডেন্টস, আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, বাই বাই।